হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমরা যারা মোবাইল ফ্লাশিং এবং আনলকিংয়ের কাজ করি, অনেক সময় আমাদের মোবাইল ফ্লাশ করতে গেলে কিন্তু মোবাইল থেকে আইএমইআই নাম্বার নষ্ট হয়ে যায়, অথবা আনলক করতে গেলেও আমাদের এই সেম প্রবলেমটা হয়। এটা সবসময় হয় না, কিন্তু মাঝে মধ্যে হয়ে যায়। সো আবার অনেক সময় দেখা যায় অটোমেটিকভাবে আসলে মোবাইল থেকে আইএমইআই নাম্বার চলে যায়। তো সিম্পলভাবে যদি একটি মোবাইলের মধ্যে যদি আইএমইআই নাম্বার না থাকে, তাহলে আমরা যে প্রবলেমটা আসলে ফেস করি সেটা হচ্ছে নো সার্ভিস, অর্থাৎ কোনো ধরনের নেটওয়ার্ক কিন্তু মোবাইলের মধ্যে আসে না। সো একটা মোবাইলের মধ্যে যদি আইএমইআই নাম্বার না থাকে, তাহলে টোটালি নেটওয়ার্ক আসে না। সো একটি মোবাইলের মধ্যে যদি নেটওয়ার্কই না আসে, তাহলে সেই মোবাইলটা আসলে কীভাবে ইউজ করবে? তো তখনই আমাদের প্রয়োজন পড়ে হচ্ছে আইএমইআই রিপেয়ার করার। সো অনেক জঙ্গল আছে, বক্স আছে যেগুলো আসলে পেড। সো কিনে ব্যবহার করে আমাদের এই কাজগুলো করতে হয়। ওই বক্সগুলো কিনে তারপরে আমাদের এই প্রবলেমগুলো সলভ করতে হয়। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের টোটালি একটা ফ্রি টুলের সাথে পরিচয় করিয়ে দেবো, যে টুলটির মাধ্যমে আপনারা অনলি মিডিয়াটেক সিপিইউ যুক্ত মোবাইলগুলোর আইএমইআই রিপেয়ার করতে পারবেন। সো এটা সম্পূর্ণ ফ্রি টুল, এটা সকলেই ইউজ করতে পারবেন। সো এটার জন্য আলাদাভাবে কোনো ধরনের পে করতে হবে না, জাস্ট এটা আপনারা সবাই ইউজ করতে পারবেন এবং এই টুলটি ইউজ করে আপনারা মিডিয়াটেক সিপিইউ যুক্ত মোবাইলগুলোর আইএমইআই রিপেয়ার করতে পারবেন। সো কীভাবে এই টুলটি ডাউনলোড করবেন এবং কীভাবে এই টুলটি ব্যবহার করে আপনারা এই কাজটি করবেন, সো টোটালি আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার বরাবরের মতো একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল প্রেস করে রাখেন আমাদের চ্যানেলের নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। সো বন্ধুরা, চলুন তাহলে আমরা শুরু করি আমাদের আজকের ভিডিও। বন্ধুরা, কম্পিউটার স্ক্রিনে এই যে সফটওয়্যারটি আপনারা দেখতে পাচ্ছেন, মাওয়াইমেটা, এই সফটওয়্যারটি আসলে আমাদের আইএমইআই রিপেয়ার করার জন্য। সো মিডিয়াটেক সিপিইউ যুক্ত সকল মোবাইলের আইএমইআই রিপেয়ার আপনারা এই সফটওয়্যারটির মাধ্যমে করতে পারবেন। আর এই সফটওয়্যারটি হচ্ছে সম্পূর্ণ একটা ফ্রি সফটওয়্যার, এটা যে কেউ আপনারা ইউজ করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। আর অবশ্যই আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এই সফটওয়্যারটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেই লিঙ্ক থেকে ক্লিক করে এই সফটওয়্যারটি ডাউনলোড করে নিতে পারবেন। সো বন্ধুরা, সর্বপ্রথম এখন আমরা যেটা করব, এই সফটওয়্যারটিকে ওপেন করব রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর এটা দিয়ে। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু সফটওয়্যারটি ওপেন হয়ে গেছে। সো এখানে বাই ডিফল্ট যে সেটিংসগুলো দেওয়া আছে, স্মার্টফোন, তারপরে আপনার ইউএসবি কম, এখানে যে সেটিংস যেভাবে দেওয়া আছে ঠিক সেম ভাবে আপনারা রাখবেন, কোনো ধরনের চেঞ্জ করবেন না। আপনারা শুধু এখান থেকে কানেক্ট নামে যে অপশনটা আছে এটার মধ্যে একটা ক্লিক করবেন এবং মোবাইল থেকে পাওয়ার অফ করে কম্পিউটারের সাথে কানেক্ট করে দেবেন। সো এই মুহূর্তে আমি আমার মোবাইলটিকে কম্পিউটারের সাথে কানেক্ট করে দিচ্ছি। সো অবশ্যই আপনার মোবাইলটির পাওয়ার অফ থাকতে হবে। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এখানে কানেক্টিং হচ্ছে 12%, এখানে কিন্তু 100% পর্যন্ত লোড নিবে। সো আমাদের একটু ওয়েট করতে হবে। সো অবশ্যই একটু ওয়েট করুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এখানে ডিভাইসটি কিন্তু কানেক্ট হয়ে গেছে, এখানে লেখা আছে দেখেন কানেক্টেড। সো এখন আমরা যেটা করব, এখানে লোড ডিবি নামে যে অপশনটা আছে, লোড ডিবি, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পরে ফরম্যাট টার্গেট দিয়ে এটাকে লোড করিয়ে নেবেন, ঠিক আছে? সো এখানে জাস্ট একটু লোডিং নেবে। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এখানে লোড ডিবি সাকসেস, আমাদের এটা কিন্তু লোড হয়ে গেছে। সো এখন আমরা যেটা করব, চার্জ টুল নামে যে অপশনটা আছে এখানে বক্সটা, এটার মধ্যে একটা ক্লিক করবেন, মাউস রাইটে একটা ক্লিক করবেন, মাউস লেফটে একটা ক্লিক করবেন। লেফটে ক্লিক করার পরে জাস্ট এখান থেকে আপনারা আইএমইআই ডাউনলোড যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করবেন। বন্ধুরা, এটার মধ্যে ক্লিক করার পরে আমাদের সামনে দেখেন এখানে অপশন চলে এসেছে সিম 1 সিম 2। সো এখানে দুইটা বক্স আছে। সো এখানে আপনি আপনার আইএমই নাম্বারটা বসিয়ে দিবেন, ঠিক আছে? মোবাইলের পিছনের স্টিকারের মধ্যে যে আইএমই নাম্বারটা দেওয়া থাকে ওই আইএমই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। সেম প্রসেসে এখানেও আপনারা আইএমই নাম্বার বসিয়ে দিবেন, ঠিক আছে? সো আইএমই নাম্বার বসানোর পরে দুই বক্সের মধ্যে যখন আপনি আইএমই নাম্বার বসিয়ে দিবেন, এই যে রাইট নামে যে অপশনটা আছে এটার মধ্যে জাস্ট একটা ক্লিক করবেন, তাহলে আপনার মোবাইলের আইএমই রিপেয়ার হয়ে যাবে। সো এইভাবে আসলে সকল মিডিয়াটেক সিপিইউ যুক্ত মোবাইলের আইএমই রিপেয়ার করতে পারেন। সো এই মুহূর্তে আমার মোবাইলের আইএমই ঠিক আছে, যে কারণে আমি রাইট ক্লিক করলাম না। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি মোবাইলটিকে কম্পিউটারের সাথে কানেক্ট করেছি। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সে সকল মিডিয়াটেক সিপিইউ যুক্ত মোবাইলগুলোর আইএমইআই রিপেয়ার আপনারা এই টুলটির মাধ্যমে করতে পারবেন। সো অবশ্যই আপনার পেছনে ব্যাক পার্টের মধ্যে যে স্টিকারটা লাগানো থাকে ওই স্টিকারের মধ্যে আপনি খেয়াল করলে দেখতে পাবেন যে আইএমইআই নাম্বার দেওয়া আছে, দুইটা আইএমইআই নাম্বার দেওয়া থাকবে। ওই আইএমইআই নাম্বার জাস্ট আপনারা এখানে
ডাউনলোড আইএমইআই এখানে আসে, আপনারা জাস্ট এই বক্সগুলোর মধ্যে আইএমইআই নাম্বারগুলো বসে জাস্ট এখানে রাইটে ক্লিক করে দিলে আপনার মোবাইলের আইএমইআই প্রবলেম সলভ হয়ে যাবে। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এন্ড ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সো সবাই ভালো এবং সুস্থ থাকবেন, দেখা হবে সামনে নেক্সট ভিডিওতে। সো সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।